আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটি মাহিন্দ্রা ট্র্যাক্টরের ভিডিও নিয়ে উপস্থিত হচ্ছি। সেটি হচ্ছে যে মাহিন্দ্রা 595 ডিআই টার্বো ইঞ্জিন। তো অনেক একটি ভালো কন্ডিশনের ট্র্যাক্টর, অল্প টাকায় পাবেন। তো ভাই গাড়িটা আপনারই? বসেন বসেন। গাড়িটা কত সালের? 2015 সালের। তো এটা কি হাইড্রোলিক কমপ্লিট আছে? কোথাও কোনো সমস্যা নাই তো? রানিং অবস্থায় আছে তো? তো নামেন, গাড়ি থেকে নামেন তো একটু। ইঞ্জিনের কি কাজ করছিলেন এই যাবত? হ্যাঁ করছিলাম। করছিলেন না? ইঞ্জিনে বর্তমান তো মোবিল টোবিল খায় না, জি না। গ্যাস ইঞ্জিন কোনো গ্যাস করে না। তা এখন বেচবেন কি কারণে? মানে ড্রাইভারের কারণে, আমার ড্রাইভার নামে গেছে গাড়ি থেকে, ড্রাইভারের কারণে। ড্রাইভার আপনার থাকতেছে না, মানে আপনারাও তো কেউ মানে ড্রাইভার চালাইতে পারেন না। জি না, আমরা চালাতে পারি না। তো এখন ড্রাইভার পাচ্ছেন না, এই কারণে বিক্রি করে দিবেন। হ্যাঁ জি। তো হাইড্রোলিক বডি সহকারে। জি। তো প্রিয় দর্শক, মানে ড্রাইভারের সমস্যা, ড্রাইভার লেবারের সমস্যা, এই কারণে গাড়িটা বিক্রি করে দিবে। মোটামুটি ভালোই আছে ট্রাক্টরটি। ইঞ্জিনে কোনো মোবিল টোবিল খায় না, গ্যাস করে না। তো এটা আপনাদের এটা ঠিকানাটা কোথায়? কেউ কোনো ভাইজুল গাড়িটা কেনে তাহলে কোথায় আসতে হবে? এটা আপনার পার্বতীপুর। এটা পার্বতীপুর পার্বতীপুর কয়লার খনির পাশে। হ্যাঁ, কয়লাখনির পাশে। তো গাইস, কেউ যদি ট্র্যাক্টরটি কিনতে চান তাহলে অবশ্যই আমি এই ভাইয়ের নাম্বার ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখবো। আর গাড়িটি বর্তমানে রয়েছে পার্বতীপুর কয়লার খনির পাশেই রয়েছে, পার্বতীপুর কয়লার খনির পাশেই। টলিটাও মোটামুটি ভালো আছে, হাইড্রোলিক টলির চাকাগুলো ভালো। তো মূলত বর্তমানে মানুষ কাজ করতে চায় না আর কি, লেবার ড্রাইভারের সংকট, এই কারণে মূলত বিক্রি করে দিবে। তাছাড়া গাড়িতে কোথাও কোনো সমস্যা নেই, হাইড্রোলিক থেকে শুরু করে সব কিছু ঠিকঠাক আছে। এটা ওয়েল ব্রেকের গাড়ি না? ওয়েল ব্রেকের গাড়ি। তো টলি গাড়ি ওয়েল ব্রেকের। তো ভাই এটা কী দাম রাখছেন? ভাই মানে দামটা কি রাখছেন, মানে দামটা কি রাখছেন? 3 লাখ, তো 3,30,000 হলে ছাড়বো। 3,30,000 হলে ছাড়ে দেবেন? কোনো ভাই যদি ট্রাক্টরটি নিতে চায় তাহলে এখানে কি কোনো দামাদামি করার সুযোগ আছে এই 3,30,000 টাকার মধ্যে? 10-15,000 টাকা দাম কম বেশি করা যাবে? তার মানে তার মানে ভাই বলতেছে যে কোনো ভাই যদি কেনে তাহলে কিছু 10-15,000 টাকা কম বেশি করতে পারবে। তো তার মানে 3 লাখ টাকার মধ্যে আর কি গাড়িটা ছেড়ে দিবে। তো আমি ওনার নাম্বার ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা ওনার সাথে সরাসরি কথা বলতে পারেন। তো গাইস, আজকে এখানেই বিদায় নেব। দেখা হবে আবার নতুন কোনো এক ভিডিও নিয়ে। তো তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।